হ্যালো আমার ইউটিউব বন্ধুরা, তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই সিটু ব্লগ চ্যানেলে। তো তোমরা এখনও পর্যন্ত যারা সিটু ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম সব রকম ভিডিও পাওয়ার জন্য। তো আজকে মিমো সাউন্ডের কিছু প্যান্ডেলের লাইটিংয়ের ভিডিও তোমাদেরকে দেখাবো। পোস্ট রাজু রাজু ঠিক আছে। তো চলো তোমাদেরকে ভিডিওগুলো দেখাচ্ছি, আমি এমনিতেও দেখাচ্ছি। তো এগুলো হচ্ছে পিক্সেল চেন লাইট, ঠিক আছে। তোমরা এগুলো নিতে চাও অবশ্যই কমেন্ট করবে, নাম্বার দিয়ে দেবো। প্যান্ডেলের কিছু কাজ, এরকম লাইটিংয়ের কাজ যদি নিতে চাও তো বলবে, নাম্বার দিয়ে দেবো, পেয়ে যাবে, এরকম সেম কাজ পেয়ে যাবে, ঠিক আছে। তো সিটু ব্লগ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম সব রকম ভিডিও পাওয়ার জন্য। আর কম্পিটিশান ভিডিও মানে দিতে পারছি না, এখন বক্স বন্ধ আছে মানে করোনার জন্য, সেই জন্য বক্সের ভিডিও দিতে পারছি না, সেই জন্য এটা বিয়ে ছিল একটা। এগুলো দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা সিটু ব্লগ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। কেমন লাগছে দেখো, হেভি লাগছে দেখো, তোমাদেরকে কেমন লাগছে বলবে এই লাইটগুলো, ঠিক আছে। তোমরা যদি তোমাদেরকে কারো বিয়েতে যদি নিতে চাও এই লাইটগুলো অবশ্যই কমেন্ট করবে, নাম্বার দিয়ে দেবো, তারপরে তোমরা বলবে, মাল চলে যাবে, ঠিক ঠিক আছে। দেখো কত সুন্দর লাগছে, ছাদের উপরে লাগানো আছে পিক্সেল চেন, এগুলোকে বলে। যত রকমের লাইটের সব পেয়ে যাবে, বক্স টক্স, ঠিক আছে। তো দেখো পিক্সেল চেন লাগিয়েছে রাস্তার ধারে, এরকম তোমরা যদি ডিজাইনে কেউ করতে চাও তো অবশ্যই বলবে, পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো হেভি লাগছে, আরও সব তোমাদেরকে দেখাবো। ভিতর দিকে দেখো, দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে। তো তোমাদেরকে ভিতর দিকটাও দেখাবো। তো ভিতর দিকে যাবো আমি এবার ক্যামেরাটা নিয়ে, তো ভিতর দিকে যাচ্ছি। ভিতরে চলে এসেছি, তো ভিতরে গেটটাতে কেমন করেছে, এখন কাজ চলছে, দেখো কেমন লাগছে অবশ্যই বলবে তোমরা, ঠিক আছে। ফুল লাগানো আছে, সাইডে গলি করা আছে, এটা হেভি লাগছে, কেমন লাগছে বলবে, ঠিক আছে। আরও সব ঝাড়বাতি টাঙাচ্ছে, পার্ক লাগা আছে, 3 পিস লাগা আছে এখানে, আরও গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা শুধু মন দিয়ে ভিডিওটা দেখো, তোমাদেরকে সব রকম ভিডিও দেখাবো। কেমন হয়েছে প্যান্ডেলটা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। দেখো এইদিকে চারিদিকে দেখাচ্ছি তোমাদেরকে, মোটামুটি দেখাচ্ছি দেখো প্যান্ডেল, ঠিক আছে। ভিতরে দেখো ঝাড়বাতি, এখনও সব লাইট জ্বালেনি, এটা সব দেখো কেমন লাগছে অবশ্যই বলবে। ঝাড়বাতিটা লাগাবে ওইখানে, এখন লাগাইনি, ঠিক আছে। তো সিটু ব্লগ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো, সব রকম তোমাদেরকে দেখাবো। কেমন লাগছে অবশ্যই বলবে, ঠিক আছে। দেখো কত সুন্দর লাগছে, আমাকে সুন্দর লাগছে, তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। তো দেখো তোমাদেরকে মোটামুটি সব রকমই দেখাচ্ছি আমি বিয়ে বাড়ির প্যান্ডেল, ঠিক আছে। দেখো এটা ভিতরটা, যেখানে আলমতলা বলে ওটাকে, ঠিক আছে। দেখো ক্যামেরা ট্যামেরা লাগা আছে এখানে, সব রকম তোমাদেরকে দেখাবো, আরও দেখাচ্ছি, দাঁড়াও দেখো, ঠিক আছে। তো প্যান্ডেলগুলো কেমন হয়েছে বলবে, দেখবে আরও সব দেখাচ্ছি তোমাদেরকে, এই সাইডগুলো নিচে টিচে সবই দেখাচ্ছি। দেখো আচ্ছা হয়েছে, দেখো কেমন লাগছে অবশ্যই বলবে, ঠিক আছে। প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই বলবে। এগুলো ভাড়া নিতে চাইলে এরকম সেম করে দেবে, এর থেকে ভালো করে দেবে, তোমরা পেয়ে যাবে যেরকম বলবে, ঠিক আছে। ঝাড়বাতিটা কেমন লাগছে অবশ্যই বলবে, ঠিক আছে। আরও তোমাদেরকে সব রকম দেখাচ্ছি আমি, তোমরা শুধু দেখো ফুল লাগানো আছে এখানে, ঠিক আছে। দেখো কত সুন্দর লাগছে আমাকেও, তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই বলবে, ঠিক আছে। ভালো লাগলেও বলবে, না ভালো লাগলেও সেটাও কমেন্ট করবে, তবে বুঝতে পারবো, ঠিক আছে। বক্সের ভিডিও তোমাদেরকে দেখাবো, চাপানামার সব দেখাবো, কিন্তু মানে এখন কি বলবো, এখন বক্স টক্স বের হয় না, তো সেই জন্য দেখাতে পারছি না। তা পেলাম আমি একটা বিয়ে বাড়ি, সেই জন্য বিয়ে বাড়ি দেখাচ্ছি, ঠিক আছে। তো তারপরে আমার কিছুদিন থেকে জ্বর, তারপরে জ্বরেও আমি ভিডিও বানাতে পারিনি, তো মোটামুটি তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখাচ্ছি বিয়ে বাড়িটা, ঠিক আছে। তোমরা ফুল ওয়াচিং করো না ভিডিওগুলো, একটু ঢুকছো বের হয়ে যাচ্ছ, এগুলোতে আমার কোনো ওয়াচ টাইম কিছুই হচ্ছে না, বেকার তোমাদের জন্য কষ্ট করাই হচ্ছে, দেখাই হচ্ছে তোমাদেরকে, কিন্তু তোমরা সাপোর্ট করছো না। সাপোর্ট করবে তবে তো আমাকে ইন্টারেস্ট লাগবে, যেতে ভালো লাগবে, বক্স কোনখানে আছে না আছে ওখানে যাবো, নিয়ে ভালো করে ক্যামেরা করব। তোমরা সাপোর্টই তো করছো না, সাপোর্ট করবে তবে তো আমাকে ভালো লাগবে। ধরো আমি গাড়ি তেল পড়িয়ে যাই 400 500 300, দূরে হলে আরও হয়ে যায়, তো এগুলো তো ধরো তোমাদেরকে একটু, তোমরা যদি হেল্প করো তোমাদেরকেও আমি কষ্ট করে যাব, ভালো লাগবে। তোমরা যদি ভিডিও দেখো ফুল ওয়াচিং করো, ভিডিওগুলো না ভালো লাগলেও তাও বলবে কমেন্ট করে যে এরকম বানাও না, অন্যরকম বানাও, তাও বানিয়ে দেবো। কিন্তু তোমরা ওয়াচিং করছো না ফুল ভিডিও, ওয়াচিং করবে আমাকেও ভালো লাগবে। তোমরা যদি কেউ ইউটিউব চ্যানেল খুলে রেখেছো আমাকে অবশ্যই বলবে,
তোমাদেরকেও আমি সাপোর্ট করবো, সাবস্ক্রাইব করে দেবো, তোমাদের ভিডিওগুলোও দেখবো, ঠিক আছে। তো আমি বিয়ে বাড়ি এখন দেখাচ্ছি, মোটামুটি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বাইরের দিকটা এটা, মোটামুটি তোমাদেরকে তো ঠিক আছে। মোটামুটি তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, সব রকম মিক্স আছে, ঠিক আছে। সব একসঙ্গে ভিডিও করে নিই। দেখো সামনে এটা ফুলের গেট, কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে, ঠিক আছে। তোমাদেরকে মোটামুটি লাইটগুলো দেখালাম, লাইটিংগুলো এখনও দেখাচ্ছি। তো সিটু ব্লগ চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। সব রকম ভিডিও পেয়ে যাবে, এমনিতেও পেয়ে যাও। অনেকজনে যারা সাবস্ক্রাইব করে রেখেছো আমার সিটু ব্লগ চ্যানেলটাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই লাইটিংগুলো তোমরা পেয়ে যাবে, যদি কেউ নিতে চাও অবশ্যই বলবে, পেয়ে যাবে, ঠিক আছে। দেখো কত সুন্দর লাগছে।
তোমরা কেউ যদি কারো বিয়েতে নিতে চাও এই লাইটগুলো তো অবশ্যই বলবে, প্যান্ডেল নিতে চাইলেও বলবে, পেয়ে যাবে, ঠিক আছে। আগের ভিডিও তো তোমাদেরকে ভালো ভালো প্যান্ডেল দেখিয়েছিলাম, সব রকম দেখিয়েছিলাম। কাজের মাধ্যমে থাকি তো সেই জন্য তো ফোন ধরে থাকবো না, কাজ করব বলো, সেই জন্য করি না অতটা। এই রাতে ফাঁকা ছিলাম, দেখো লাইটিংগুলো, ঠিক আছে। তো তোমাদেরকে কেমন লাগলো লাইটগুলো? যারা ফুল ওয়াচিং করছো ভিডিও তাদেরকে থ্যাংক ইউ সো মাচ। অনেকজনে আমার ভিডিও ফুল ওয়াচিং করো, অনেকজনে করো না, ক্লিক করো বার হয়ে যাও। তো ফুল ওয়াচিং করবা, চেষ্টা করবে, ভালো লাগলে বলবে। যদি ভুল হয় কত জায়গায় ভুল ভিডিও তো বলবে যে এরকম ভিডিও করো না, অন্যরকম করো, সেরকমই তোমাদেরকে বানিয়ে দেখাবো, ঠিক আছে। সেখানে গিয়ে কষ্ট করে যেতে তো হয়, তো বক্সের ভাড়া আবার যখন হতে লাগবে সরস্বতী পূজায় বা কিছু, তখন তোমাদেরকে আবার দেখাবো সব রকম। তোমরা শুধু আমাকে সাপোর্ট করো, তোমাদেরকে আমি সব দেখাবো, যা দেখতে চাইবে সব দেখাবো। বিশ্বনাথপুরের কম্পিটিশান তো দেখিয়েছিলাম তোমাদেরকে, অনেকজনে রিকোয়েস্ট করেছিলে, সব রকমই দেখিয়েছি তোমাদেরকে, আরও সব দেখাবো অন্য জায়গাকার, ঠিক আছে। তো শুধু তোমরা ভিডিওটা দেখো মন দিয়ে, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, সব রকম ভিডিও পেয়ে যাবে সবের আগে, ঠিক আছে। তো ভিডিওগুলো মোটামুটি আমি করছি, তো শেষ করব, বেশি দেরি করব না আর, ঠিক আছে। একটু আর করব, নিয়ে তখন অফ করে দেবো। তো একটু মোটামুটি দেখিয়ে দিই তোমাদেরকে বাইরটায়, দেখো গাছ জ্বলছে, গাছের কাছে পার্ক চলছে, ঠিক আছে। তো মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্লিজ তোমরা আমার সিটু ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। দেখো ওই দূরে বাড়িতে চেন লাইট জ্বলছে, ঠিক আছে। এদিকে চারিদিকে চারিদিকে লাইট লাগানো আছে, ঠিক আছে। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই বলবে, কারো বিয়েতে পেয়ে যাবে, ঠিক আছে। ভাড়া করে নেবে, পেয়ে নেবে। তো ভিডিওটা বেশি বাড়াবো না, খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে, তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। তো তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। তো এই ভিডিওটা এ পর্যন্ত।